একটি সাপের পছন্দের খাবারের তালিকায় সর্বপ্রথম রয়েছে ফাঁকের ডিম। সাপ যখনই কোনো ফাঁকের ডিম পায় সেটাকে খুব সহজেই গিলে ফেলে। তবে সব ফাঁকের ডিম খেতে পারলেও চড়ুই পাখির ডিম সাপ কখনোই খেতে পারে না, কারণ চড়ুই পাখি পাখিদের মধ্যে সব থেকে বুদ্ধিমান পাখি। দেখুন একটি চড়ুই পাখি কত অসাধারণভাবে নিজের বাসা তৈরি করে, যেখানে একটি সাপকে বোকা বানানোর জন্য এই বাসাগুলো খুবই কার্যকরী। চড়ুই পাখি মূলত তার বাসার দুটি মুখ রাখে, একটি হচ্ছে সাপকে বোকা বানানোর জন্য, অন্যটি সে নিজে সেই বাসাতে প্রবেশ করানোর জন্য। সাপ খোলামেলা যেই মুখটিকে দেখে সেটি মূলত সাপকে বোকা বানানোর জন্যই চড়ুই পাখি অনেক কষ্ট করে তৈরি করে, আর অন্যটি সে ব্যবহার করে তার ডিমকে নিরাপদ রাখার জন্য, যেটিতে সাপ কখনোই প্রবেশ করতে পারে না। বন্ধুরা, চড়ুই পাখি সত্যি খুবই বুদ্ধিমান, তাই না?